হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো খুশখুশে কাশি নিয়ে। একটানা খুশখুশে কাশি কেউই সহ্য করতে পারে না, তাই না? খুশখুশে কাশি আমাদের অনেক কারণেই হতে পারে, যেমন ধরুন ঠান্ডা ও জ্বরের কারণে, আবার অ্যালার্জি বা অ্যাজমার কারণে, অথবা শুষ্ক আবহাওয়া বা ধূমপান ইত্যাদি কারণে আমাদের শুষ্ক কাশি হয়ে থাকে। তো আজ আমরা এই খুশখুশে কাশি কমানোর জন্য ঘরোয়া পদ্ধতি অ্যাপ্লাই করব। তো চলুন শুরু করা যাক। টিপস নাম্বার 1 হচ্ছে হলুদের দুধ। কাশি নিয়ন্ত্রণে হলুদের দুধ প্রায় ঐতিহাসিক একটা ঘরোয়া উপায়। 1 গ্লাস গরম দুধের মধ্যে আধা চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ মধু মিক্স করে নিতে হবে। তারপর যখন এটা তৈরি হয়ে যাবে তখন আপনি এটা পান করবেন এবং পান করার সাথে সাথে কিছু রিলিফ পেয়ে যাবেন। এবং আপনি যদি এটা রেগুলার ইউজ করেন তাহলে আপনার খুশখুশে কাশিটা খুব সহজে দূর হয়ে যাবে। টিপস নাম্বার 2 হচ্ছে আদা ও লেবু শরবত। খুশখুশে কাশি কমাতে লেবু শরবতের সাথে আমরা কুচি কুচি করে আদা কেটে পান করতে পারি। আপনি যদি চান তাহলে এটার মধ্যে 1 চামচ মধু মিক্স করে নিতে পারেন। আদা আমাদের স্লিম্বা দূর করতে সাহায্য করে এবং এটা আমাদের খুশখুশে কাশি কমাতে অনেকটাই হেল্পফুল। টিপস নাম্বার 3 হচ্ছে মশালা চা। 1 কাপ পানিতে সমপরিমাণ হলুদের গুঁড়া এবং মরি মিশিয়ে একটা হার্বাল চা বানিয়ে নিন এবং এই চাটা আপনি দিনে 3 বার পান করলে আপনার খুশখুশে কাশি থেকে আপনি অনেকটাই উপকার পাবেন। এবং আরেকটি উপায় আছে, 1 চা চামচ করে হলুদের গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া একসাথে আধা কাপ পানিতে জাল দিন। কিছুক্ষণ পরে এতে অল্প পরিমাণ লবঙ্গ দিয়ে আরো কিছুক্ষণ জাল দিন। এই চাটি আপনি রেগুলার পান করলে আপনার খুশখুশে কাশি সমস্যা অনেকটাই কমে যাবে। টিপস নাম্বার 4 হচ্ছে তুলসীর চা। সকালে এবং বিকেলে 1 কাপ করে তুলসীর চা পান করুন এবং মুক্তি পেয়ে যান আপনার খুশখুশে কাশি থেকে। তুলসীর চা আমাদের খুশখুশে কাশিতে অনেকটাই আরামদায়ক। তো আমরা তুলসীর চা কিভাবে বানাবো? প্রথমে আমাদের 5 থেকে 6টা তুলসী পাতা নিতে হবে এবং 1 কাপ পানিতে রেখে জাল দিতে হবে। জাল দেওয়ার পর যখন এটা হয়ে যাবে তখন 1 চা চামচ মধু মিক্স করতে হবে। আপনি চাইলে মধু মিক্স করতেও পারেন আবার না করতে পারেন। এবং আপনার কাশির ধরন অনুযায়ী চা পানের মাত্রা বাড়াতে বা কমাতে পারেন। এর ফলে আমরা আমাদের খুশখুশে কাশি থেকে অনেকটা সহজে মুক্তি পেয়ে যাব। টিপস নাম্বার 5 হচ্ছে গার্গল করা। আমরা যদি গার্গল করি তাহলে আমাদের গলা ব্যথা অনেকটাই কমে যায় এবং আমাদের কাশিটা অনেকাংশে কমে আসে। 1 গ্লাস কুসুম গরম পানিতে আধা চামচ লবণ মিক্স করে 15 মিনিট পর্যন্ত গার্গল করুন। এভাবে কিছুক্ষণ বিরতি দিয়ে কয়েকবার করুন, তাহলে আপনার কাশির ফলে যে গলা ব্যথাটা ছিল সেটা খুব সহজে দূর হয়ে যাবে। প্লাস আপনি গরম পানি পানও করতে পারেন। তো ফ্রেন্ডস, এই হলো আমার 5টি টিপস যার সাহায্যে আপনি আপনার খুশখুশে কাশি ঘরোয়া উপায় দূর করতে পারেন। আর কাশি যদি দীর্ঘদিন ধরে থাকে তাহলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। তো গাইস, এই ছিল আজকে আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, হেল্পফুল লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি এরকম ভিডিও প্রতিদিন আনতেই থাকবো, আপনাদের সাপোর্ট দরকার। থ্যাংকস ফর ওয়াচিং, সাইন আউট।